আরে এই গরুর হাড্ডিগুলোকে আমি ফালাই দিব। আরে মা দাঁড়াও, তুমি এই গরুর হাড্ডিগুলোকে ফালাই দিচ্ছ কেন? আঙ্কেল এগুলো কিভাবে রান্না করে আমি এগুলো জানি না। আচ্ছা তাহলে এটা আমাকে দাও, আমি রান্না করে খাবো এবং তোমাকেও দিব। আরে যাই এখন হাড্ডিগুলোকে নিয়ে বাসায় চলে যাই। এই রাজু ধর গরুর হাড্ডিগুলোকে কেটে সুন্দর মতো রান্না করে ফেল। আরে যাই গরুর হাড্ডিগুলোকে এই মেশিন দিয়ে প্রথমে কেটে ফেলি। বন্ধুরা নাচ গানকে তো সবাই ভালোবেসে লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু আল্লাহর এই ছবিটিকে তুমি ভালোবেসে থাকলে লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে যাও। এখন সুন্দর মতো পানি দিয়ে ধুয়ে নি। এখন এই সবজিগুলো ঠিক মতো কেটে নি। এখন চুলায় হাড্ডি ও সবজিগুলো দিয়ে সুন্দর মতো রান্না করে নি। আরে রান্না তো হয়ে গেছে, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে।